চিনি আমি খাই না বসি। চিনি বিষ বাড়ির মধ্যে পড়াইতাম না। ইয়াল্লা আপনার তো এখন তো এটা সব অনলাইনে নেই। ফোনের মধ্যে তো পড়াই দিব না নো, আর বাকি তো এটা পড়াইলেই দিব মামুলিয়া পয়সা। আর কাগজ গজ এটা ইমেলে পাঠাই দিব। আর হ্যান্ড টু হ্যান্ড নাই, তা আমি সামনে গেতে আর ওর তো ইমেল দিয়ে পাঠাই দিবে এক একটা, একটা সিস্টেম হয়ে যাবে। 4th of May 2020 Monday, Bands Park, South Shields.